আচ্ছা দাদা বলেন আপনার কি সমস্যা? সমস্যা বলতে এই পায়ে চাকার সাথে চেপটে গিয়েছিল। হুম চেপটে গিয়ে ভেতরে আঘাত হয়েছে। হুম তা আঘাতটা আমার এখন ভালো হয়েছে না। আচ্ছা, আঘাতটা ভালো হচ্ছে না। আপনার এই আঘাতটা কতদিন আগে লেগেছে? আঘাতটা লেগেছে বলতে 7 মাস। 7 মাস। 7 মাসের ব্যথায় এখনো ওষুধ খেয়ে খেয়ে এখনো ভালো হলো না। আচ্ছা, 7 মাসে আপনি ওষুধ খেয়ে যাচ্ছেন? হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো হচ্ছে না। না। সমস্ত কিছু চিকিৎসা করেছেন? হ্যাঁ। ফটো করেছে, ভেতরে একটু পট পড়ে গেছে। হুম হুম পট করার পরে এই সেরাতে আর ওই ওই জায়গাটাতে অসুবিধা হয়েছিল। তা মাঝে একটু নরম পড়ে গেছিল। এই কাজ মাজ করলে ফের আবার বেরিয়ে যায়। আচ্ছা, কাজ টাজ করলে আবার অসুবিধা জয়েন্টের হয়। মুখে আচ্ছা, লেগেছে। পা ভাঁজ করে আমাদের দেখান কিরকম অসুবিধা হচ্ছে, আমরা দেখি। পা ভাঁজ করে দেখান। এই তো ভাঁজ করছে। হ্যাঁ। এইটা যখন অনেকক্ষণ বসছে তখন যে উঠতে যাচ্ছে তখন পায়ে একটু আচ্ছা, অসুবিধা। এখন লাগলো? এই লাগছে না এখন। হুম, মানে ব্যথা অনুভব হচ্ছে? ব্যথা অনুভব হচ্ছে। হচ্ছে? মানে ভালো হয়েছে না। আচ্ছা, ব্যথা আছে তো? আচ্ছা, ঠিক আছে। রিল্যাক্স, ঠিক আছে, বলছে ছাড়ুন ছাড়ুন। আচ্ছা দাদা বলেন, চিকিৎসার পর আপনি কি বুঝছেন? চিকিৎসার বোঝার পরে মানে ব্যথাটা একটু কম হয়েছে? আচ্ছা, উঠে বসে দেখুন আপনি যে সমস্যাটা হচ্ছিল, দেখেন আর হচ্ছে কিনা। বসেন, ওঠেন। হুম, দেখেন সমস্যাটা আর আসছে? হচ্ছে? একটু অনুভবটা অন্যরকম লাগছে। মানে কিরকম লাগছে, যে ভালো হওয়ার পথে আছে না? কথার মতনই লাগছে মনে হচ্ছে। হুম, মনে হচ্ছে? আচ্ছা আচ্ছা, ব্যথাটা আগের তুলনায় এখন কেমন আছে? একটুখানি ভালো মতোই দেখাইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নরম পড়েছে তাই তো? নরম দেখাচ্ছে। আচ্ছা, ঠিক আছে, বসে।